আসসালামু আলাইকুম। আমরা আসছি সবাই মিলে কুল খেতে, মানে বড়ই খেতে। এই যে আমার সানজি আপা কোন ক্লাসে পড়ে জানো? টু। টু বানান করতে পারো? TOW2। তাই বিশাল ব্যাপার। এই যে লবণ, সাথে কাঁচা মরিচ। আর আমি তোমার কি হয় ফুপি? ঠিক খেয়ে ফেলবে না ফুপি। আমি তোমার কি হয় ফুপি? আমি তোমার কি হয়? ফুয়া, খুব ফুয়া। আবার বলো তো, আমি তোমার কি হয় ফুপি? আমার দিকে তাকাও। আরিয়া কি হয় তোমার? পারেও? সে আটিটা খাচ্ছে তো খাচ্ছে। তুমি একটুখানি চলে আসিস। যা সানজি পারো, একটা পেরে আমাকে দাও ফুপি। তুমি যেমনটা পারো। ফফুয়া, ফফুয়া আমার দিকে তাকাও। এই যে আমি এদিকে ফুপি, আমাকে একটা দাও, আমাকে একটা দাও। এখান থেকে একটা নাও। সেটা এটা এটা পারো পারো। দাঁড়াও, দেখ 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 দেখ। ফুফুয়া পড়ে গেল। না, ময়লা লেগে গেল না, বলো ফুপি। সানজি কি বলছে? আরিয়া কি বলছে? ইয়াম্মি। যাও সানজি, যাওয়ার কাছে যাও। আপু সানজি তোমার কি হয়? ফুয়া আম্মা হয় বলো। আচ্ছা যে ওরকম থাক, ওরকম ওরকম থাক, ওদিক ঘুরে ফিরে থাক। হ্যাঁ ওরকম, ওইভাবে থাক। মুখ ওই কইসি মুখ তাকা, ওর দিকে তাকায় থাক। আবার আবার সানজি আবার যাও। ফুয়া ফুয়া বলো ফুপি। আর আর দিবা কি খাচ্ছে না? দিবা না, ভিডিও করতেছি বলে দিবা চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হইলো, এটা কি ফুফুয়া? ইয়ামি। দেখো আরিয়া, ইয়ামি সাল আরিয়া ইয়ামি ইয়ামি দেখাও উনি ছিঁড়ে দিল এটা। বললো আমার দাদার অনেক গাছ, না খেয়ে কি করবো, তাই না বলো? ফুপিকে ডাক দাও তো, ফুয়া ফুয়ারে ডাক দাও তো। ওইটা কে তোমার? ওই যে ওইটা কে চশমা পরা মেয়েটা কে? চশমা পরা মেয়েটা তোমার কি হয়? ওটা কি রসুন? ওটা কি রসুন? এটা কে? এটা কি আরিয়া? এটা রসুন। এটা কি আরিয়া? আদা? ফুফুয়া। ওইটা আদা, এটা তো আমরা সবাই এখন কুল খাবো। এখন কুল খেতে খেতে সবাই খেয়ে ফেলাচ্ছে। এখন আমার ভিডিও করলে পাবো না আমি। ও ফুফুয়া, তোমার একটু নেবো দিবা? তোমার একটু নেবো? উনি আমাদের বাড়ির সবচেয়ে কনিষ্ঠ। আদিবা তুই এরকম থাক, তো নিচ্ছি না আমি। তুই থাক। 7-এ উঠেছে, কিন্তু সে এখনো গাড়ির সিট পায়নি। খুব সমস্যা। তাহলে ফুফুয়া আমরা আল্লাহ হাফেজ বলে দাও।
সানজি আপু আল্লাহ হাফেজ বলে দাও সবাইকে। টাটা দাও ফুপি, টাটা। খাবার ফেলে দিয়ে টাটা। ওকে, আল্লাহ হাফেজ। আপু ভিডিও করা বন্ধ কর নাহলে কিন্তু খাবার পাওয়ার না। ও